হ্যালো গাইস, আমাদের একটা লেহেঙ্গা আছে। এই যে রুই মেসোর থেকে একটা লেহেঙ্গা আসছে, এটার জন্য অনেক দেখি কেমন আসছে। আমার মতো মনে হয় না ভালো আসবে, কারণ অতটা ইসে না। এই যে এখন লেহেঙ্গাটা খুলবো। এখন মা লেহেঙ্গাটা খুলবে। লেহেঙ্গাটা এই যে খুলছি। এই যে রুই লেহেঙ্গা ইয়েলো কালারের। এখন দেখি এটা কেমন, মা পরাই দাও না। আগে দেখি না কেমন। ব্লাউজ, এটা ব্লাউজ, এটা ওড়না, এটা একটা ওড়না। ওড়নাটা একটু বড়ই আছে, ঠিকই আছে। দেখাই দেখো। আর এই যে লেহেঙ্গা, এটা লেহেঙ্গা, মা পাইদে দেখো। এটা লেহেঙ্গা, আগে জামাটা খুলে দাও। ব্লাউজ, লেহেঙ্গা। মামা বাই বাই। অত খারাপ আসেনি, ভালোই আছে। হ্যালো, এই যে রুহি লেহেঙ্গা, খুব ভালো লাগছে।